দাঁড়াও দাঁড়াও, চিপসের প্যাকেটটা ফেলে দিও না। আরে ফেলে দেবো না কিসের জন্য? কি করবি এটা দিয়ে? এটা তোমার ব্যাগে রেখে দাও, তারপরে বলছি। কি টেস্টি লাগছে বিরিয়ানি আর চিকেন গুলো খেতে। বাবা তো মোটামুটি খেয়েই ফেলেছে, মাও তো খেয়ে ফেলছে। তাড়াতাড়ি ওরা খেয়ে ফেলুক, আস্তে আস্তে তো আমারও খাওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি ওই চিপসের প্যাকেটটা বের করে নেই, তারপরে এই সবগুলো হাড়ের মধ্যে ঢুকে নিই। আরে আরে এই রাজু, তুই কি করছিস সেটা? ছি, রেস্টুরেন্টে তো আজ তুই ইজ্জত ডুবিয়ে ছাড়বি। এগুলো ভরছিস কিসের জন্য রাজু? লোকে কি বলবে? রাজু এগুলো রেখে দে বাবা, লোকে দেখছে। ছি। তারপর কি হলো সেটা দেখার আগে তোমরা যারা যারা আল্লাহর এই সুন্দর নামটিকে ভালোবাসো তার ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমসে তোমাদের সুন্দর নামটিও লিখে যেও। এই তো মাম্মা আমরা চলে এসেছি না বাড়িতে। এবার দেখো আমি আমার ডগির জন্য এই হাড়গুলো নিয়ে এসেছিলাম। আমরা রেস্টুরেন্টে খাবো, আর ডগি কিছু খাবে না।